প্র্যাকটিস করলে কি না। পড়েছে? না, পাচ্ছি না। একটু নিরিবিলিতে বসে যে গান প্র্যাকটিস করব সেই জায়গাটাই পাচ্ছি না। যেখানেই যাচ্ছি সেখানেই শব্দ, কেউ না কেউ হইচই করছে। চিন্তা করো না শিকু, আমি এখানে বসলাম, বসে খেয়াল রাখবো যাতে কেউ তোমাকে বিরক্ত না করে, তাই না বন্ধুরা? ধন্যবাদ সুমনা। চালিয়ে যাও শিকু, আমরা এখানে বসে বসে তোমার গান শুনবো আর চারদিকে খেয়াল রাখবো। আচ্ছা। তুমি প্র্যাকটিস শুরু করো। ঝিকঝিক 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 ঝিকঝিক। হ্যালো। না রিকু আছো দেখছি। বন্ধুরা, আমি এতক্ষণ নানা রকম শব্দ প্র্যাকটিস করছিলাম। বলো তো আমি কিসের শব্দ করছিলাম? ট্রেনের শব্দ। হ্যাঁ, একদম ঠিক। হালুম একটু শোনো। এবার আমি আরেকটা শব্দ করব, দেখি তোমরা বলতে পারো কিনা। হ্যাঁ, ও টিং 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 টিং। দমকলের গাড়ি। আগুন লাগলে যে গাড়িটা আগুন নেভাতে চায়। হ্যাঁ, হালুম শোনো। একদম ঠিক হয়েছে। এখন আরেকটা করছি, এটা একটু কঠিন, তবে মন দিয়ে শুনতে হবে। হ্যাঁ, ব্রুম ব্রুম ব্রুম। হালুম শোনো না। হ্যাঁ, এটা মোটরসাইকেল স্টার্টের শব্দ। হালুম, হালুম শিকু এখানে গান প্র্যাকটিস করছে। ও তাই? তাহলে তো ভালোই হলো, আমরা দুজন একসঙ্গে প্র্যাকটিস করতে পারবো। শিকু ওর গান প্র্যাকটিস করুক আর আমি আমার শব্দ প্র্যাকটিস করছি। ঠিক আছে শিকু, বন্ধুরা শুরু করা যাক। হ্যাঁ, টিক টাক টিক টাক টিক টাক টিক। এটা কিসের শব্দ? ঘড়ি। একদম ঠিক বলেছো। হে হে, আমি সব কিছুর মতো শব্দ করতে পারি। হে হে। হালুম, তুমি সব রকম শব্দ করতে পারো? হ্যাঁ। আচ্ছা হালুম, হ্যাঁ? বলো তো সূর্য ওঠার শব্দ কেমন হয়? সূর্য ওঠার শব্দ। সূর্য ওঠার শব্দ? সূর্য ওঠার শব্দ আসলেই কি হয়? সূর্য ওঠার শব্দ কি আছে? হালুম, আমি তোমাকে একটু সাহায্য করি। তুমি ওখানে গিয়ে ব্যাপারটা নিয়ে একটু ভালো করে চিন্তা করে দেখো, মনে করতে চেষ্টা করো সূর্য ওঠার শব্দ কেমন হয়। তুমি একদম ঠিক বলেছো। সূর্য ওঠার শব্দ। তোমাকে অনেক ধন্যবাদ। তোমাকেও ধন্যবাদ। সূর্য ওঠার শব্দ, সূর্য ওঠার শব্দ কেমন আছে? হ্যাঁ, পিজা, সূর্য ওঠার শব্দ, সূর্য ওঠার শব্দ। যাক শিকু, এখন তুমি নিরিবিলিতে প্র্যাকটিস করতে পারবে। শুরু করো এবার। ধন্যবাদ সুমনা, আমি আমার গানের প্র্যাকটিস শুরু করছি। শুরু করো। আমি পেয়েছি পেয়েছি পেয়েছি। এবার সূর্য ওঠার শব্দ। কেমন হালুম, সূর্য ওঠার শব্দ কেমন? মনে করো এদিক দিয়ে সূর্য উঠছে, আকাশ লাল হয়ে যাচ্ছে, সূর্য উঠছে তো উঠছে, সেটা দেখে ফেললো একটা মোরগ। মোরগ তখন ডাকলো কুকুরুক্কু। দারুণ, খুব সুন্দর হয়েছে হালুম। এরপর এখন তাহলে মোরগের ডাক শুনে ফেললো একটা গরু। গরু তখন বলল হাম্বা হাম্বা। গরুর ডাক শুনে ফেললো একটা ভেড়া। ভেড়া তখন বলল ব্যা ব্যা ব্যা। ভেড়ার ডাক শুনে ফেললো একটা মুরগির ছানা। মুরগির ছানা বলল চিক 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 চিক। মুরগির ছানার ডাক শুনে ফেললো একটা হাঁস। সে বলল প্যাক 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 প্যাক। হাঁসের ডাক শুনে ফেললো একটা কুকুর। সে বলল বুম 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 বুম। কুকুরের ডাক শুনে ফেললো একটা বেড়া।